হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকাল সকাল উঠে দেখি বিশাল বড় একটা সমস্যা। কি সমস্যা? ঝড় হয়েছে, জল হয়েছে। আমি তো জানি না যে ঘরের ভেতর দেখছি টুনটুনি ছোট্ট ছোট্ট পাখি। কি পাখি? তবে ছোটবেলায় নাম শুনেছি ওটা টুনটুনি পাখি। তো জানি না কি পাখি ওটা, আদৌ অরিজিনাল নাম জানি না। তোমরা যদি জানো কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো গিয়ে দেখছি ঘরের ভেতর চিরিক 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 করে ডাকছে। কি হলো? ঘরের ভেতরে এত পাখি, ঘরের ভেতর দাঁড়িয়ে আছি কিন্তু পাখিগুলো আমাকে দেখে নড়ছেও না, চড়ছেও না, যে চিরিক চিরিক করে ডেকে যাচ্ছে। আমি চারিদিকে ঘুরে দেখছি কি একটা ছোট্ট বাসার ভেতর দুটো বাচ্চা ছোট্ট ছোট্ট দিয়ে বাসাটা পড়ে গেছে একদম। তাই ভাবলাম একটা ছোট্ট মতো একটা ব্লগ ভিডিও বানাই। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এবার চলো দেখবে, চলো মানে বাসাটার কি অবস্থা। বাসাটাকে বাগিয়ে দেবো এবং বাচ্চাটাকেও ভেতরে রেখে দেবো ভালো করে, যাতে জল না পড়ে। মেঘলা ওয়েদার করেছে, আকাশে মেঘ করেছে, তো হয়তো বিকেলবেলায় জল আসার সম্ভাবনা আছে। তো তোমরা দেখো, বাসাটা দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে বাচ্চার অবস্থা। এই যে এর ভেতর দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা। বাসাটার কি অবস্থা দেখো, পড়ে গেছে এইখানে করেছে বাচ্চাটা। তো বাচ্চাটা বাগিয়ে দিতে হবে এবার আমাকে। বাচ্চাটা বাগিয়েও দেবো, তারপরে তোমাদেরকে বাচ্চাটা দেখাচ্ছি। এই দেখো, এটা বাসার ভেতর দুটো বাচ্চা দেখাচ্ছি। এই দেখো, এই যে দুটো বাচ্চা। তো বাচ্চাটাকে তোমরা দেখলে, দুটো বাচ্চা আছে, মানে ছোট্ট ছোট্ট বাচ্চা, ভিজে গেছে। এবার আমাকে করতে হবে কি, এই নারকেল গাছের ছোবড়া, ওই নারকেল গাছের ছোবড়াগুলো যে আছে না, যেগুলো গোড়ার দিকে, ওগুলোই বেশিরভাগ ওরা পছন্দ করে। তো ওইগুলো হচ্ছে গরম একটু, তো ওইগুলো আমি ছিঁড়ে নেবো, ওইগুলো একটু ছিঁড়ে নেবো। নারকেল গাছ আছে, নারকেল গাছের ওখান থেকে ছিঁড়ে নেবো। ঠিক আছে, এই যে ছিঁড়ে নিয়েছি নারকেল গাছের ছোবড়া। এই ছোবড়া ছিঁড়ে নিয়েছি। এই ছোবড়াটাকে একটু রিপেয়ারিং করে দিতে হবে, না হলে বাচ্চাটাকে ঠিক না করলে বাচ্চাগুলোকে বাঁচানো যাবে না। নিয়ে নিয়েছি, চলো এবার। এই সুতো আছে, ছোট ছোট দুটো তিরপল আছে, বাঁশা আছে। আর কোথায় গেল দড়ি আছে, একটু সুতো নিয়ে নিতে হবে। এই যে সুতো নিয়ে নিয়েছি। এবার যাক, এই সুতো, এই দেখুন, প্রথমে
ওই দেখো ওই দেখো ওই হ্যাঁ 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 ওই ফাঁকা দেখা যাচ্ছে ওইটা আর ওর নেটের টানিটা বলছে দেবে না ওইটা আর ওই দেখো ওই পাশে আরেকটু ফাঁকা দেখা যাচ্ছে ওই ওই নিচে হ্যাঁ ওইটা কেটে পয়সা দেবে ওনার বসে না ওটা হয়ে গেছে। তো এবারে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এবার জুম করে ফোনটাকে রেখে দিই ওখানে বসিয়ে, ফোনটা রেখে ক্যামেরা অন করে চলে আসবো, গিয়ে দেখবো এবার পাখির বাচ্চাগুলোকে ওর মা আর বাবা খাওয়াচ্ছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট খাবার এনে খাওয়াচ্ছে।